গুলোকে বলে টোস্টার স্টাইল এয়ার ফ্রায়ার, মানে বেসিক্যালি এর মধ্যে ট্রে হিসেবে আপনি ঢোকাতে পারেন বিভিন্ন লেয়ারে। নাম হচ্ছে সুরলা তাবলে, যে আমেরিকায় পাওয়া যায়, তবে কানাডায় প্রথম পেলাম আমি। তো এই যে দেখুন, এর সাথে দুটো ট্রে রয়েছে, আর এই সলিড ট্রেটা হচ্ছে অয়েল ট্রে বা অয়েল কালেকশন ট্রে, তলায় ভীষণ ভাবে ইউজ হয়। ফ্রাইজ, চিকেন, আমি স্যামনও ভীষণ ভাবে করে থাকি। এয়ার ফ্রায়ারে এই জিনিসগুলো খুব ভালো হয়, এই ভাজাগুলো বেশ ভালোই হলো, তো এয়ার ফ্রায়ারটা পছন্দই হয়েছে, ডেফিনেটলি এটা রাখছি। হ্যালো এভরিওয়ান, আমার আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পরে ব্লগ করার সুযোগ পাচ্ছি, কারণ ইদানিং আমরা সবাই ফ্যামিলিতে ভীষণভাবে সর্দি, কাশি, গলা ব্যথায় ভুগছিলাম। আমরা এখনো রিকভার করছি, এখনো আমার ভয়েসটা সামান্য ব্রেক হয়ে রয়েছে, কিন্তু যাই হোক আগের থেকে অনেক বেটার। তাই এটা অনেক দিনের একটা পেন্ডিং ভিডিও। পয়লা বৈশাখ উপলক্ষে বাড়ির জন্য একটা নতুন এয়ার ফ্রায়ার কিনেছি। আজকে চলুন আপনাদের সাথে সেটা আনবক্সিং করব, তার কি কি পার্টস আছে দেখাবো, এবং এই এয়ার ফ্রায়ারটা কেন কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং প্রথম যেটা করলাম এয়ার ফ্রায়ারে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ বা আলু ভাজা, সেটা আপনাদের সাথে শেয়ার করব কিরম হলো, কেমন করলাম। তো এই যে বক্স খুলে ফেলেছি, মোটামুটি বক্স থেকে বার করে ফেলেছি এয়ার ফ্রায়ারটা। এবার এর পার্টস গুলো, এইগুলোকে বলে টোস্টার স্টাইল এয়ার ফ্রায়ার, মানে বেসিক্যালি এর মধ্যে ট্রে হিসেবে আপনি ঢোকাতে পারেন বিভিন্ন লেয়ারে। কিন্তু এই এয়ার ফ্রায়ারটার খুব ভালো একটা জিনিস লাগলো যে ট্রের সাথে এটার সাথে একটা বাস্কেটও আছে, মানে আপনি এটাকে বাস্কেট এয়ার ফ্রায়ার হিসেবে ইউজ করতে পারবেন। এই কোম্পানিটা এখানে নতুন আসলো, কস্টকোতে পেলাম এটা। এই কোম্পানি আগে আমি দেখিনি। এই কোম্পানিটার নাম হচ্ছে সুরলা তাবলে, যে আমেরিকায় পাওয়া যায়, তবে কানাডায় প্রথম পেলাম আমি। তো এই যে দেখুন, এর সাথে দুটো ট্রে রয়েছে, আর এই সলিড ট্রেটা হচ্ছে অয়েল ট্রে বা অয়েল কালেকশন ট্রে, তলায় বেসিক্যালি অয়েলটা কালেক্ট করার জন্য এই ট্রেটা। আর ওই ফুটো ফুটো ট্রে গুলো বেসিক্যালি আপনি খাবারটা দেবেন। আর অনেকগুলো এর মধ্যে অ্যাটাচমেন্ট রয়েছে, চলুন এক এক করে খুলি। এইটা একটা জানি না, ড্রাম টাইপের বলছে, ফ্রাইং ড্রাম বা হোয়াট এভার, ওয়ার ড্রাম। এটার মধ্যে উইংস করা যাবে, ফ্রাইস করা যাবে, ছোট ছোট কোনো মানে পকোড়া টাইপের জিনিসও করা যাবে। তো সেইটাই খুলছি। এই এয়ার ফ্রায়ারটা যেটা বলছিলাম, অনেক রকম অ্যাটাচমেন্ট, এই ড্রাম রয়েছে, ড্রামের সাথে রয়েছে অনেকগুলো কাবাবের স্কিউয়ার, এবং সেই কাবাব স্কিউয়ারের সাথে এটা একটা স্ট্যান্ড মতো দিয়েছে, বেসিক্যালি কাবাবগুলো করে করে আপনি স্ট্যান্ডের মতো রাখতে পারবেন। এটা আরেকটা পার্ট, ওই কাবাব স্কিউয়ার গুলো স্ট্যান্ড করার জন্য। আর যেটা বলছিলাম খুব ভালো লাগলো, যেটা হচ্ছে বাস্কেট অ্যাটাচমেন্টটাও রয়েছে। এটা হচ্ছে বাস্কেটের হ্যান্ডেলটা। তো আপনি বেসিক্যালি যদি ট্রেতে করতে চান, ট্রেও করতে পারেন। আবার অনেক সময় কিছু কিছু জিনিস, যেমন চিকেন নাগেটস বা চিকেন উইংস, ওটা বাস্কেটে করলে খুব ভালো হয়, তার বাস্কেট অপশনটাও রয়েছে। এবং এয়ার ফ্রায়ারটা দেখলাম স্পেস খুব বেশি না নিলেও কাউন্টারে ভেতরে স্পেসটা বেশ বড়, তাই অনেকটা আইটেম একসাথে আপনি করতে পারবেন। দুটো ট্রে তো রয়েছেই, কিন্তু সেই ট্রে গুলো বেশ বড় সাইজের। আমার অলরেডি যে এয়ার ফ্রায়ারটা আছে ওটাও বেশ ভালোই সাইজ, কিন্তু এটার থেকে ছোট। ওই এয়ার ফ্রায়ারটা যেটা ঘটনা ঘটেছে, ওটাকে ভেঙে ফেলেছি, ওটার হ্যান্ডেলটা ভেঙে গেছে, ওটার দরজাটা আর খোলা যাচ্ছে না, তাই জন্য চেঞ্জ করতে বাধ্য হচ্ছি। তবে যেটা যার জন্য চেঞ্জ করছি হচ্ছে, এয়ার ফ্রায়ার আমার বাড়িতে ভীষণ ভাবে ইউজ হয়। ফ্রাইজ, চিকেন, আমি স্যামনও ভীষণ ভাবে করে থাকি। এয়ার ফ্রায়ারে এই জিনিসগুলো খুব ভালো হয়, এবং সবসময় যখন পরিমাণ খুব বেশি হয় না, তখন বড় ওভেনটা অন করার প্রয়োজন হয় না, এয়ার ফ্রায়ারে চটজলদি জিনিসগুলো হয়ে যায়। তো এই গাইডটা ফটাফট করে একটু দেখে নিচ্ছিলাম কি কি আছে, কি কি মানে কিছু স্পেসিফিক ইনস্ট্রাকশনস আছে কিনা। তো প্রথমে যেটা ট্রাই করবো বললাম হচ্ছে আলু ভাজা বা ফ্রেঞ্চ ফ্রাই। আজকে খুব বেশি ক্রিস্পি আলু ভাজা করবো না, তাই আলুগুলোকে একটু মোটা মোটা করেই কেটেছি। তো প্রথমে আলুগুলো তেল, গোলমরিচ আর একটু গার্লিক পাউডার মাখিয়ে নিচ্ছি। নুনটা আমি প্রথমেই দিই না, নুনটা আমি পরে, মানে আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে দিই। যেমন ধরুন ম্যাকডি বা যে কোনো ফাস্ট ফুড চেনে যেমন ওপর থেকে নুনটা ছড়িয়ে দেয়, তাতে আলুগুলো একটু বেশি ক্রিস্পি হয়, এবং আমার মনে হয় খেতেও একটু বেশি টেস্টি হয় আগে থেকে নুনটা না দিলে। তো এগুলো মাখানো হয়ে গেছে ভালো করে, যাতে তেলটা সব কটা আলুতে লেগে যায় সেভাবে মাখিয়ে নিয়ে এবার ট্রেতে একটা লেয়ারে জিনিসগুলোকে সাজিয়ে দিচ্ছি। তো ক্রিস্পি হওয়ার প্রধান টিপস হচ্ছে একটা লেয়ারে আপনাকে দিতে হবে, একটার উপর একটা চাপা দিলেও ভেতর থেকে ওটা বয়েল হতে থাকে, তো ওটা ক্রিস্পিনেসটা কমে যায়। যদিও আজকের আলুগুলো বেশ মোটা করেই কেটেছি, তাই ভেতরটা খুব একটা ক্রিস্পি হবে না, তবে আমি সেটাই চাইছি। এয়ার ফ্রায়ারে আলু করলে, একটু মোটা করে আলু করলে খুব সুন্দর, ভেতরটা না নরম এবং খুব মিষ্টি হয়ে যায় আলুগুলো। আপনি আভেনে করতে গেলে অনেক সময় ভীষণ ড্রাই হয়ে যায় আলু ভাজা বা এই ধরনের জিনিস। তাই জন্য এয়ার ফ্রায়ারে এটা করতে আমি বেশি প্রেফার করি। তো ঢুকিয়ে দিলাম। এই এয়ার ফ্রায়ারটা আর একটা সুবিধা হচ্ছে, অনেক রকম প্রিসেট রয়েছে। দেখুন ফ্রেঞ্চ ফ্রাইটা অলরেডি প্রিসেট রয়েছে, মিট, ফিশ, পিজা, ভেজিটেবল সবকিছু অনেক কিছু প্রিসেট করা রয়েছে। তো
তো আজকে ফ্রেঞ্চ ফ্রাই অপশনটা দিয়ে দিলাম। অ্যাবাউট 18 মিনিটস এর জন্য চালাচ্ছি, দেখি কিরম হলো। এই দেখুন 18 মিনিটস পরে সুন্দর গোল্ডেন হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাই গুলো। এগুলোকে একটা বাটিতে নিয়ে এবার ওপর থেকে আমি নুন ছড়িয়ে দেবো। এইভাবে করলে আমার ছেলেও ভাবে যে এগুলো ম্যাকডির ফ্রাইজ, ওপর থেকে নুন ছড়ানো। তো এই জন্য ওর জন্য এটা খুব স্পেশাল একটা হয় আর কি এয়ার ফ্রায়ারে ফ্রাইজটা করলে। এবার ওপর থেকে নুন ছড়িয়ে এগুলোকে ভালো করে মানে সবকটা আলুর সাথে মাখিয়ে নেবো। আলু ভাজাগুলো বেশ ভালোই হলো, তো এয়ার ফ্রায়ারটা পছন্দই হয়েছে, ডেফিনেটলি এটা রাখছি। আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই, আশা করছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো, আর অনেক বেশি কন্টেন্ট দিতে পারবো। আমার কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে।